হে গাইস, তো আজকে আবার নিয়ে আসলাম ঘুরতে যাওয়ার একটা ভিডিও। তো আজকে আমি আর জিন্টুদা মিলে যাচ্ছি কোথায়, ও আজকে আমি আর জিন্টুদা মিলে যাচ্ছি ধর্মনগর ঘুরতে। তো জিন্টুদার বাইক নিয়ে আমাকে কল করলো। তো এই যে যাওয়ার পথে হঠাৎ একটু বৃষ্টি চলে এসছে, তো আমরা রেনকোটটা পরে নিলাম। তারপর এই যে ভিউটা দেখো গাইস, এটা বৃষ্টি ভেজা রাস্তা। তারপর আবার বৃষ্টি শেষ, আমরা রেনকোট খুলে নিলাম। তারপর আমরাও চলে গেলাম আবার এই যে এইদিকে এইদিকে ট্রেন ট্রেন যাচ্ছে। তারপর চলে গেলাম টাউনে। টাউনে প্রচণ্ড জ্যাম গাইজ, কী যে বলবো। তারপর